উপভোগ করছি। বৃষ্টি পড়লেই আমি হয় ব্যালকনি, না হয় ছাদের ধারে, নয় বাগানের কাছে জানলায় গিয়ে আমি বসে থাকি। এবার দেখো বাগানের কি অবস্থা, জলে থই থই। সমস্ত গাছ, কলা গাছ, লেবু গাছ, পেঁপে গাছ, এই গাছ, টগরের গাছ সব জলে ডুবে গেছে। এদিকে ছোট ছোট সুপারি গাছ, পেঁপে গাছের চারা, উচ্ছে গাছ, এতটাই জোরে জল আছে। আমাদের ছাদের জলটা এসে এখানে পড়ছে। বর্ষাকালে বৃষ্টির দিনগুলো বেশ আমি ভালোই উপভোগ করি বাড়িতে বসে বসে। আমিও ভিজি মাঝে মাঝে।